আপনারা যারা OnePlus ইউজার, আপনারা অনেকেই জানেন বা অনেকেই এই সম্বন্ধে অবগত। ক্রাশ জাম্প মোড, এই প্রবলেমটা নিয়ে অনেকে এখন বর্তমানে প্রবলেম ফেস করতেছেন। আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে OnePlus 5T। তো এই ফোনটা ক্রাশ জাম্প মোড ছিল। তো কোনো একজন টেকনিশিয়ান হয়তো বা দেখছে, দেখার পরে হচ্ছে গিয়ে অনেক হিট টিট দিচ্ছে, দেওয়ার ফলে হচ্ছে গিয়ে ফোনটা ডেট হয়ে যায়। তো ফোনটা আমাদের কাছে নিয়ে আসছেন কুষ্টিয়া থেকে। এই ফোনটা আমরা ট্রাই করতেছি। আমাদের কাজ স্বয়ংসম্পূর্ণ হয়েছে, জাস্ট হচ্ছে এখন র্যামটা লাগানো বাকি। এবং আনুষঙ্গিক আগের যে টেকনিশিয়ান কাজ করেছেন ওনার অনেক ভুল ত্রুটি ছিল, ভিডিওটা অনেক লম্বা হওয়ার ফলে ভিডিওটা খুব শর্ট করে দিয়েছি। আপনাদের যাদের ক্রাশ জাম্প মোড নিয়ে প্রবলেম আছে বা OnePlus ফোন ক্রাশ জাম্প মোড বা রিস্টার্ট করে হ্যাং লোগো থাকে, যদি এই ধরনের প্রবলেম থাকে তাহলে আমাদের কাছে নিয়ে আসতে পারেন। স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করতে পারেন, অথবা ঢাকার বাইরে থেকে রেট এক্সি সুন্দরবনে কুরিয়ার করে দিতে পারেন আমাদের কাছে। আমাদের র্যাম প্রায় ইনস্টল করা শেষ। এখন এটা জাস্ট আমরা প্রপারলি বসছি কিনা এটা একটু দেখতেছি। আপনারা যদি আমাদের শপে চলে আসতে চান তাহলে আমাদের শপের ঠিকানা ঢাকা উত্তরা রাজলক্ষ্মী শপিং কমপ্লেক্স, লিফটেড 3, 38 নম্বর শপ। এই ফোনটাতে টোটালি 3 ধরনের প্রবলেম আমরা পাইছি। সেটা হচ্ছে ক্র্যাশ জাম্প মোড, নেটওয়ার্কের প্রবলেম এবং রিস্টার্ট করে। তো বেসিক্যালি ক্র্যাশ জাম্প মোড এবং রিস্টার্ট করার প্রবলেমটা সিপিইউ থেকে, সিপিইউ রিবোলিং করলে সমস্যার সমাধান হয়ে যায়। আপনাদের যদি এই ধরনের কোনো প্রবলেম থাকে, সিপিইউ রিবোলিং করতে হবে বা ক্র্যাশ জাম্প মোড বা রিস্টার্ট করে বা হ্যাং অন লোগো, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং উইদাউট রিস্কে 3 মান্থের একটা 4 মান্থের ওয়ারেন্টি পাবেন ঠিক হওয়ার পরে। আমরা টোটালি ডেট রিস্ক ছাড়াই আমরা কাজটা করে থাকি, কোনো ধরনের ডেট রিস্ক লাগে না। এই ফোনগুলি সচরাচর আপনারা যে টেকনিশিয়ানের মাধ্যমে কাজ করাবেন এই টেকনিশিয়ানের উপরে ডিপেন্ড করে আপনার কাজটা হবে কি না। আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে 4Gর একটা আইসি নাই, বিকজ হচ্ছে গিয়ে 4G আইসিটা শর্ট ছিল। বাট আগের যে টেকনিশিয়ান সে বোঝে নাই, না বোঝার ফলে হচ্ছে গিয়ে এই ফোনটা টোটালি ড্যামেজ করে ফেলছে। এই ফোনটা মোটামুটি রিকভারি করা ডান আমাদের, আপনাদের জাস্ট দেখানোটাই বাকি। এটা হচ্ছে OnePlus 6 রিসেন্টলি OnePlus 6 এবং হচ্ছে OnePlus 5T এই ফোনগুলিতে ক্র্যাশ জাম্প মোড অনেকদিন ইউজ করার পরে চলে আসে অটোমেটিক্যালি ওভারহিটিংয়ের কারণে বা হচ্ছে গিয়ে ওভারহিটিংয়ের কারণে এবং হচ্ছে আপডেটের কারণে। এই ফোনগুলির সাকসেস রেট অনেক বেশি। আপনার পোকো X2, X3, Note 10 Pro Max এবং হচ্ছে X3 Pro এইগুলো ফোন যেরকম সিপিইউ রিবোলিং করলে 100% হয়ে যায়, এই ফোনটাও সেম তাই। তবে ওইগুলোর চাইতে বরঞ্চ এগুলোর কাজে খুবই মজাদার কাজ এবং খুব সহজেই হয়ে যায় এবং নষ্ট হওয়ার চান্সটা খুব কম থাকে। আবার যদি কিনা আপনি কম এক্সপিরিয়েন্স একজন টেকনিশিয়ান দেখে আপনি যদি কাজটা দেন, তার কাছে এটা ডেট হওয়ার চান্সটা অনেক বেশি থাকবে পোকো X3 Pro চাইতে। ফোনটা দেখতে পাচ্ছেন আপনারা সম্পূর্ণভাবে রানিং হয়ে গেছে। অনেকের আবার OnePlus ফোনগুলি রিপেয়ার করার পরে বা সিপিইউ রিবোলিং করার পরে এই ফোনটা টোটালি আপনার ডিসপ্লে আসে না, এরকম একটা প্রবলেম দেখায়। তো আসলে সিপিইউটা যেই পাশে অবস্থান করতেছে তার অপোজিটে হচ্ছে ডিসপ্লের বেসটা। অনেক সময় আমরা কোনো না কোনো ভুল ত্রুটির কারণে ডিসপ্লে বেসটা একটু এদিক সেদিক হয়ে যায়, তার কারণে আসলে আমাদের এটা ডিসপ্লেটা আসে না। আপনারা দেখতে পাচ্ছেন আমার ফোনটাতে এখন নেটওয়ার্ক টোটালি ওকে। আমি জাস্ট আপনাদের দেখাচ্ছি যে আসলে আইমি বেসব্যান্ড আছে কিনা। জাস্ট ক্র্যাশ জাম্প মোড এবং হচ্ছে আপনার নেটওয়ার্কের একটু প্রবলেম করছে। তো আগে টেকনিশিয়ান ভাবছিল যে আসলে সিপিইউ থেকেই সম্ভবত সমস্যা, যেহেতু ক্র্যাশ জাম্প মোড ছিল। উনি সিপিইউটা খোলার অনেক চেষ্টা করছেন এবং নেটওয়ার্কের সবগুলি আইসিগুলি খুলে দিচ্ছে, যেটা প্রয়োজন ছিল। এখন কমপ্লিট আছে, এরকম সমস্যা হলে নিয়ে আসতে পারেন।